ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো চলে আসলাম মোস্ট একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে যে এটাই, তোমরা অনেক দিন ধরে বলছো দিদি তুমি স্নিজিং ভিডিও তুমি বাইরে শ্যুট করো, বাইরে শ্যুট করো, বাইরে শ্যুট করো। তো তাও তোমাদের জন্য চলে এসেছি বাইরে ভিডিওটা নিয়ে। তো জানি অনেকজন অনেক কিছু বলবে, আর আমি ক্যামেরাটা ধরেছি বলে সেটাও আমার মানে চারিদিকে সব দেখছে। তো আমার মানে অ্যাকচুয়ালি আমার বাড়িটা যেখানে সেটা মানে এদিকেও রাস্তা একটা, পিছনের দিকেও রাস্তা। তো আমি তোমাদের চলো একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, তো তারপরে আমি শুরু করব। তো দেখতে পাচ্ছ যে আমি যেমন পাগলের মতো হয়ে আছি। ওই দেখো পিছন দিয়ে সব ছেলেপিলেরা খেলছে, দেখতে পাচ্ছ। ওইদিকে একটা রাস্তা আছে। আমি ফোনটা যেখানে রেখেছি প্রচণ্ড রিক্সে। তো চলো তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ পিছন দিয়ে সব যাচ্ছে। ব্লাড বেরিয়ে গেছে, ব্লাড। বুঝতে পারছো? নাক দিয়ে রক্ত বেরোচ্ছে বলে আমি আর ভিডিওটা করতে পারলাম না। তো অন্যদিন আমি তোমাদের ভিডিওটা ভালো করে শ্যুট করে দেখাবো। তো দেখো মানে রীতিমতো ব্লাড বেরিয়ে যাচ্ছে, তোমরা জুম ক্যামেরায় ছাড়া দেখতে পাবে না। আর আমার ফোনটার একটু প্রবলেম, আর আমি যেখানে রেখেছি সেটা পড়ে যাবে। তো চলো আমি অন্যভাবে তোমাদের ট্রাই করে দেখাই। এদের চ্যানেল হিটে যাচ্ছে আর ওরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছে, রীতিমতো ব্লাড বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে।
তো চলো টাটা।